আনন্দমার্গ সংঘের প্রধান কার্যালয় আনন্দনগর থেকে আমরা চারিদিকে ঘুরতে বেরিয়েছি। আজকে আমরা যাব ডিম্বগিরি চেক ড্যাম বা ডেড ভলকানো অথবা ডিমডিহা পাহাড় সেখানে দেখতে। আনন্দনগর কেন্দ্রীয় বিন্দু থেকে পূর্ব দিকে 8 কিলোমিটার দূরত্বে এই পাহাড়। এই পাহাড়ের নাম ছিল ডিমডিহা। এই অঞ্চলটি একসময় জলাভূমি পূর্ণ ছিল এবং সাইবেরিয়া থেকে দলে দলে পরিযায়ী পাখিরা এই পাহাড়ের কাছে আসত, এই জলাভূমিতে বিচরণ করত এবং তারা এখানে ডিম পেড়ে রেখে যেত। সেই ডিম সংগ্রহ করত গ্রামের লোকেরা এবং সেই অনুযায়ী তারা এখানে নাম দেয় ডিমডিহা পাহাড়। আজ এখানে রুক্ষ, এখানে পাথর, কাঁকড়, বালি, জলের খুব অভাব, তাই আনন্দমার্গের সহায়তায় এখানে তৈরি হয়েছে জলবন্ধ বা জলাধার বা ডিম্বগিরি চেক ড্যাম। দূর দূরান্ত থেকে লোকেরা এখানে আসে, গরমের সময় সাইকেল নিয়ে তারা আসে, এই জমে থাকা জলে বা এই জলবন্ধে তারা স্নান করে। এই জলবন্ধ না হলে এখানকার লোকের খুব অসুবিধা হতো, যেমন গরমের সময় তাদের স্নানের জল নেই। আশেপাশের অনেক গ্রামের থেকে এখানে লোক আসে। এটাই ডিম্বগিরি চেক ড্যাম অথবা ডিম্বগিরি জলবন্ধ। জল মানে জীবন। আনন্দমার্গের সহায়তায় এখানকার লোকেরা সেই নতুন জলের সন্ধান এবং নতুন জীবনের সন্ধান পেয়েছে। এই সেই ডিমডিহা পাহাড়। 1965 সালে বাবা এখানে প্রথম আসেন এবং দেখেন শীর্ষদেশ সমতল, ভূমিকম্প প্রবণ এলাকা হিসাবে এই স্থান পরিচিত এবং সেই থেকে ধারণা করা হয় এটি একটি মৃত আগ্নেয়গিরি বা একসময় আগ্নেয়গিরি ছিল। 1980 সালে বাবা বলেন যে এখানে কোনো কালো পাথর আছে কিনা সেটি খুঁজে দেখতে এবং দেখা যায় আশেপাশে কালো পাথর রয়েছে। তারপরে নিশ্চিন্ত হয়ে তিনি বলেন এটি ছিল এক সময়কার মৃত আগ্নেয়গিরি বা ডেড ভলকানো এবং তিনি এই পাহাড়ের নামকরণ করেন ডিম্বগিরি। বর্তমানে এটি ডিম্বগিরি পাহাড় নামেই পরিচিত, স্থানীয় ভাষায় লোকে ডিমডিহাও বলে। উঁচু নিচু বিভিন্ন রকমের পাথরের স্তূপ এখানে সেখানে ছড়িয়ে আছে, লক্ষ লক্ষ বছরের পুরনো বিভিন্ন রকমের পাথরের টুকরো এদিকে সেদিকে ছড়িয়ে আছে। এদের প্রকৃতি দেখলে বোঝা যায় এটি একসময় আগ্নেয়গিরি ছিল, সেখান থেকে গলিত লাভা বেরিয়েছে। এর শীর্ষদেশে আছে বাবার কোয়ার্টার, যেটি এখন ভগ্ন এবং পরিত্যক্ত। আপনারা যারা দেখেননি তারা একবার এসে এই পবিত্র স্থান ঘুরে যান, বাবার পদধূলি স্পর্শ এই ডিম্বগিরি পাহাড়ে। আশা করি ভিডিওটি ভালো লাগবে, তাহলে লাইক এবং শেয়ার করুন। আপনারা সুস্থ থাকুন। বাবা নাম কেবলম। নমস্কার।